আমরা গত ক্লাস পর্যন্ত মোটামুটি আমরা একটা মার্কেটে আরো বলছিলাম, উই ওয়ার টকিং অ্যাবাউট দ্য মার্কেট অ্যান্ড উই সেড উই নিড টু নো দ্য বিহেভিয়ার্স অফ দ্য বায়ার্স অ্যান্ড দ্য বিহেভিয়ার্স অফ দ্য সেলার্স। সো টু আন্ডারস্ট্যান্ড দ্য বিহেভিয়ার্স অফ দ্য বায়ার্স উই টকড অ্যাবাউট দ্য ডিমান্ড। সো হোয়াট ইজ ডিমান্ড, হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন ডিমান্ড অ্যান্ড wants and how we get the relationship between price and what is demanded. So from there we got the law of demand. So then we got the demand curve, so we saw on and how the demand curve shapes, etc. And then we talked about the supply. So now we know how the buyers behave individually. So when they go to buy something, they depend on a lot of factors. They consider a lot of factors. So maybe their taste or preference, sometimes they depend on the price, sometimes they depend on the expected future price. So when they go to buy something, they depend on a lot of factors. So similarly, the sellers, when they go to sell something, they depend on a lot of factors. Now what we can do, we can see how the market operates. So now we know how the buyers behave individually, sellers behave individually, then we got the market demand curve and market supply curve. So today what we will do, we will create the market. So you have the price here, quantity is here, okay. So we have the demand curve, for example this is the market demand curve, and also you have the supply curve. So now we put buyers and sellers together. So we created a market. So in a market, how the decision is made? For example, if you think about this quantity, for example 5, so the sellers are willing to get 5 taka for the 50 unit, isn't it? And what the buyers are willing to pay? 15 taka. So this price is the price the sellers are willing to pay, willing to get. That is the supply price. That is called supply price. The supply price is the desired price of the sellers. Seller je jinishta bikri korbe tara ki dam chay, ekhon kon quantity er jonno ki dam chay, eta tar ei line ta bole dicche. Ami jodi ei quantity chinta kori tale tar dam ta she beshi chay. Erpor jodi ei quantity bikri korte chan tar je dam aro beshi lagbe. তাহলে দেখা যাচ্ছে যে একটা সেলার যত দাম বাড়বে ততই সে বেশি বিক্রি করতে চাইবে। সুতরাং এটা হলো সেলারের ডিজায়ার প্রাইস। আর এখানে দেখেন আমি যদি এই কোয়ান্টিটি থেকে আমি ডিমান্ড কার পর্যন্ত যাই, সো উই গেট অ্যানাদার প্রাইস উইচ ইজ দ্যাট, দিস ইজ দ্য ডিমান্ড প্রাইস, ডিমান্ড প্রাইস। সো ডিমান্ড প্রাইস মিন্স দ্য প্রাইস দ্য বায়ার ইজ উইলিং টু পে। আপনি যদি বাজারে যান, আপনি একটা দাম অবশ্যই পে করতে চান, আপনি নিজের থেকে একটা প্রাইস চিন্তা করেন, সেলারও চিন্তা করে যে আমি এই প্রাইস না হলে বিজনেসটা বিক্রি করবো, তখন কি হয় বাজারে, কি বায়ার যে ডিজায়ার করছে যে এই প্রাইস সে দিতে চায় এই প্রাইস সে কিনতে পারে? হয়তো না, হয়তো ইয়েস হয়তো অন দ্য আদার সাইড দ্য সেলার গট এ ডিজায়ার, সেলার ইজ থিঙ্কিং দ্যাট ফর দিস অ্যামাউন্ট অফ দ্য কমোডিটি আই উইল I will sell it if the price is this. That is the desired price of the seller. That means supply price. So what is supply price? The desired price of the seller. That means the price the seller is willing to get. And what is the demand price? The price the buyer is willing to pay. Yeah, for this quantity, you see the seller is willing to sell the product at 5. But the buyer is willing to pay 50 personally. So when they come to the market, when the buyers will say, see that the price the seller is asking is low, and the seller will notice the buyers. This is a kind of game. Seller will notice the buyers. What price they are willing to pay. কিন্তু interesting ব্যাপার হলো এই জায়গায় একটা big gap, কিন্তু আপনি দেখেন এই জায়গায় কখনোই এক্সচেঞ্জটা সম্পাদিত হবে না, বিচ্ছিন্নভাবে দু একটা এক্সচেঞ্জ হতে পারে, কিন্তু হবে না এই কারণে সেলারদের মধ্যে একটা এক্সপ্রেশন ডেভেলপ করবে যে
না প্রাইস তো ওরা তো বায়ার তো প্রাইস বেশি দিতে চাচ্ছে, আমার বায়ার মনে করবো সেলার তো কম দাম দিতে চাচ্ছে, তাহলে আমি একদম দিব কেন? Then they will be engaged in a bargaining. The process will start. So at a moment you will find they will end up here. So maybe the quantity is 10. So when the quantity will be 10, the desired price of the buyers, if you go to the demand curve and come here, so maybe you can get 10. This is the desired price of the buyer. Buyer is willing to pay 10 taka when? For the 10th unit, for example. And also the seller is willing to sell this unit at this price. That means the desired price of the buyer and desired price of the seller are same. So when demand price equals to supply price, then you can see a price when the exchange will happen. So this is the price which is called market price. This is called market price. Or you can call it market clearing price. Or you can call it market price, market clearing price, or you can call it equilibrium price. In reality, the situation can be different, but it will not be that much different. In reality, supply curve, demand curve. In reality, একটা প্রোডাক্টের demand curve supply curve এরকম নাও হতে পারে, বাস্তবতা এটা different হতে পারে. আমরা general একটা shape এখানে দিচ্ছি, এটা একদম general shape. কিন্তু আমি যদি বলি যে this is the demand supply curve of a vegetable, demand curve for vegetable, vegetable supply curve এরকম হবে না. আমরা পরের চ্যাপ্টারগুলোতে যখন যাবো আপনারা বুঝতে আর একটু ডিপেন্ড হবো, আমরা বুঝতে পারবো যে আসলে সাপ্লাই কার্ভ বা ডিমান্ড কার্ভের শেপগুলো প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রকম হয়ে যাবে। সুতরাং এক্ষেত্রে আমরা যেটা করছি জেনারেল একটা ফর্ম নিয়ে আমরা চিন্তা করেছি যে এখানে ইকুইলিব্রিয়াম পয়েন্টটা হচ্ছে যে এমন একটা পয়েন্টে ইকুইলিব্রিয়াম হচ্ছে যেখানে আপনার বায়ার যে প্রাইস দিতে চায় এবং সেলার যে প্রাইস পেতে চায় দুটো সেম, তার একটা কনসেনসাসে যখন আসবে তখনই ইকুইলিব্রিয়াম হবে। ইকুইলিব্রিয়াম পয়েন্ট মানে এটা এটাই আমরা মার্কেট ক্লিয়ারিং পয়েন্ট, যে এই পয়েন্টে যাওয়ার পর মার্কেট উইল বি ওভার, মার্কেট এন্ডটা কিন্তু হয়ে থাকে। তাহলে মার্কেটের জন্ম যখন হয় এটা বুঝতে হবে মার্কেট এটা একটা জায়গায় শেষ হয়ে যাবে। আপনি দেখেন এখানে ইন্টারাকশনটি শুরু হলো, গিয়ে কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে, ট্রানজ্যাকশনটা এই জায়গা হবে, অন্য জায়গায় হলো বিচ্ছিন্ন, কিন্তু বড় ট্রানজ্যাকশন এখানেই হবে। এটা দেখবেন যে তখন বাজারে যখন আপনি একটা মাল যায় বা যে কোনো জায়গায় যায় একটা প্রথম পর্যায়ে হয়তো বিচ্ছিন্ন বেচা কিনা হয়, কিন্তু দেখবেন যে অধিকাংশ বেচা কিন্তু একটা স্টেবল প্রাইসে গিয়ে হয়। তো ওইটাকে আমরা বলছি ইকুইলিব্রিয়াম প্রাইস, মার্কেট ওইখানে একটা স্টেবল অবস্থায় চলে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা যদি ইকুইলিব্রিয়ামের কথা চিন্তা করি, ইকুইলিব্রিয়ামটা কি, যে আমরা যখন বায়ার সেলারদের মধ্যে ইন্টারেকশন শুরু করে এবং ইন্টারেকশন প্রক্রিয়া একটা জায়গায় গিয়ে কি হয় এখানে কি ইকুইলিব্রিয়াম কোয়ান্টিটি কত? 10।
তাহলে আমরা যখন ইকুইলিব্রিয়ামের কথা চিন্তা করি তখন বুঝতে হবে যেখানে বায়ার এবং সেলার যেখানে একটা কনসেনসাস আসে। এখন যদি সেলার রিজিড থাকে যে আমি এই দামে বিক্রি করবো, ফাইন, তো হয়তো প্রাইসটা ফিক্স হয়ে যাচ্ছে, কিন্তু কোয়ান্টিটি কিন্তু বায়ারের উপর নির্ভর করছে। এখন আমরা যখন এটার অ্যাপ্লিকেশনে যাব তখন এই ইস্যুগুলো সব চলে আসবে। আমরা রিয়েল লাইফে কি ঘটনাগুলো ঘটছে এগুলো অ্যাড্রেস করতে গেলে আমরা অ্যাপ্লিকেশন সাইডে দেখবো সব। এখন আমরা জাস্ট জেনারেল একটা পিকচার আমরা নিয়ে আলোচনা করছি। যেমন ধরেন আমরা বলছি যে ইকুইলিব্রিয়ামটা এভাবে হয়, কিন্তু ওয়েদার দ্য ইকুইলিব্রিয়াম উইল বি দিস ওয়ান অফ দিস কাইন্ড অর অফ দিস কাইন্ড, ইট ডিপেন্ডস অন দ্য শেপ অফ দ্য সাপ্লাই কার্ভ। ইন সাম কেসেস মে বি দ্য ডিমান্ড কার্ভ ইজ ভার্টিক্যাল, ডিমান্ড কার্ভ ইজ ভার্টিক্যাল, সাপ্লাই কার্ভ ইজ দিস ওয়ান, ইট ক্যান হ্যাপেন। সো হিয়ার ইউ সি দ্যাট দিস ইজ দ্য ইকুইলিব্রিয়াম প্রাইস, ফাইন। And now if the supply goes up, equilibrium price will be changed. But quantity remains same. So, in general, we are talking about this kind of reality. Like, this is the downward sloping demand curve, upward sloping supply curve, and they cut each other here, and we get a price, what is called equilibrium price or production price or marketing price of steel. Expected future price of the seller. If the seller thinks that after tomorrow or in near future the price will be high or low. Making price. The product seller's making price. So this price includes all these things. This price includes all these things. তো আমরা এটা বলছি যে সেলার যদি একটু বেশি প্রাইস হয় সে এখানে এই প্রাইসটা কোত্থেকে আসছে, কস্ট প্লাস সার্টেন অ্যামাউন্ট অফ প্রফিট। এই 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 সাপ্লাই কার্ভ কিন্তু তার কস্ট কার্ভ, কস্ট কার্ভের একটা অংশ। আমরা ওই কস্ট চ্যাপ্টার গিয়ে আমরা হয়তো পেতে পারি, হয়তো সময় টাইটের কারণে আমি জানি কতটা কভার করা যাবে। ওইখানে আছে যে আপনার একটা সাপ্লাই কার্ভের সাপ্লাই কার্ভটা হলো একটা মার্জিনাল কস্ট কার্ভের একটা অংশ। সুতরাং এটা কস্ট কার্ভ, এটা উল্টা দিকে চিন্তা করে এটা কস্ট কার্ভ। সুতরাং এখানে তারা চিন্তা করে যেটা যে তার কস্ট কভার করে সে কিছুটা প্রফিট ধরে নেয়, কিন্তু মার্কেট প্রাইস ইট নট নেসেসারিলি শুড বি ফাইভ, মার্কেট প্রাইস ইজ টেন, ফাইন। এন্ড নাও ইফ ইউ সেল ফিফথ ইউনিট হোয়াট উইল বি দ্য প্রাইস, টেন। ইফ ইউ সেল ফর এক্সাম্পল নাইন্থ ইউনিট, টেন, বিকজ দিস ইজ দ্য মার্কেট প্রাইস, ইট এস্টাবলিশড নাও। এখন এভরি পয়েন্টে যে প্রাইসগুলো আপনি দেখছেন এগুলো মার্কেট প্রাইস না কোনোটাই, এগুলো হলো সেলার কি দামে বিক্রি করতে চায়, দ্যাট ইজ দ্য ডিজায়ার্ড প্রাইস অফ দ্য সেলার। ওয়ান্স দ্য মার্কেট প্রাইস ইজ এস্টাবলিশড, দেন ইফ ইউ লাইক টু সেল ফর এক্সাম্পল 15 ইউনিটস, ইউ আর সাপোজ টু সেল এট দিস প্রাইস বিকজ দিস ইজ দ্য মার্কেট প্রাইস, ইউ হ্যাভ নাথিং টু ডু। মে বি ইউ আর ডিজায়ারিং দিস প্রাইস, দ্যাট ইজ নট পসিবল ফর ইউ, বিকজ দিস ইজ দ্য মার্কেট প্রাইস, ইউ হ্যাভ টু সেল, ইউ মাস্ট সেল your product at this price, if you like to sell. But if you think that it's not profitable for you, so you'll not sell, you'll just come up to this point. Quantity to fix. A quantity? Our equilibrium point to get away that way. Get away that way. Quantity barale, tar to kono score nai. Che jodi quantity barae, tar desired price hai eta. Kintu market price to 10. কোন কারণে সাপ্লাই বেড়ে গেল, সে বেশি বিক্রি করতে চায় বা যে কোনো কারণে ইম্পোর্ট করার কারণে হয়তো বাজারে সাপ্লাই বেশি হয়ে গেল, তখন কারণ এই সাপ্লাইটা তো একমাত্র ওই ক্রেতার আর বিক্রেতার তার নিজের, এটা মার্কেট সাপ্লাই মার্কেট সাপ্লাই। সকল বিক্রেতার
তার যদি এখানে এই কোয়ান্টিটির জন্য এই প্রাইসটা ডিজায়ার্ড হয়, কিন্তু মার্কেট প্রাইস তো এটা, কিন্তু এই সাপ্লাই কার্ভটা একটা ইন্ডিভিজুয়াল সেলারের সাপ্লাই কার্ভ না, এটা মার্কেট সাপ্লাই, ওইটাও মার্কেট ডিমান্ড। সুতরাং একটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার এখানে ওইভাবে রিফ্লেক্টেড হবে না, কারণ এখানে অনেকগুলো ইন্ডিভিজুয়ালকে আমরা একত্রিত করে মার্কেট ডিমান্ড পেয়েছি আর মার্কেট সাপ্লাই পেয়েছি। যাই হোক, তাহলে একটা মার্কেটে আমরা যদি সেলারকে নিয়ে আসি, বায়ারকে নিয়ে আসি, যখন দুইজনের মধ্যে দুই গ্রুপের মধ্যে ইন্টারাকশন শুরু হয়, তাহলে ইন্টারাকশনে একটা পর্যায়ে একটা প্রাইস নির্ধারণ হয়, একটা প্রাইসকে তারা ও সাপ্লাই খেয়াল করে। যে কোনো বাজারে এগুলো যদি ইন্ডিভিজুয়াল হয় না, আপনি যখন বাজারে যাবেন, প্রথম আপনি বললেন আরেকজন বায়ার আসলো বললো, আর তৃতীয় বায়ার আসলো বললো, কিন্তু আলটিমেটলি কী হচ্ছে, একটা প্রাইস কিন্তু সেটেল হয়ে যায় বাজারে, যেটাতে সবাই বেচাকেনা শুরু করে। কারণ অন্যরা দেখবেন যে আর কম দামি দিবে না। কারণ আমি যদি মার্কেটের কথা বলি, মার্কেট আপনি চিন্তা করতে পারেন যে সবজির পাঁচ পটল, এখন যদি এটা পটল হয়, পটলের দাম কিন্তু খুব বেশিটা ফ্লাকচুয়েট করবে না, খেয়াল করেন। কারণ মার্কেট যখন আমি চিন্তা করছি, আমি কিন্তু একাধিক দ্রব্যের জন্য একটা মার্কেট হতে পারে না, সবসময় মার্কেটে একটা দ্রব্যের জন্য একটা মার্কেট হয়, এটা মনে রাখতে হবে। একটা দ্রব্যের জন্য একটা মার্কেট, পটলের মার্কেট একটাই। আপনি যদি মনে করেন পুঁই শাকের মার্কেট, সেটা আর একটা মার্কেট, আপনার মাছের মার্কেট সেটা আর একটা মার্কেট, মার্কেটের নামটাই আসলে সবকিছু প্রোডাক্ট ওয়াইজ। মার্কেট কিন্তু আপনার দশটা প্রোডাক্ট দিলাম, যেমন এমন হতে পারে প্রোডাক্ট গুচ্ছ, যেমন সাবান, সাবান ও সাবান জাতীয় যে প্রোডাক্টগুলো আছে এগুলোকে নিয়ে আমরা একটা মার্কেট করবো, যত রকম সাবান আছে এদের দিয়ে বলতে পারি মার্কেটে, আমরা এগুলো মার্কেট স্ট্রাকচার করে পড়বো, যখন পড়বো তখন আরো ডিটেইল যাবো। কারণ এই মুহূর্তে মার্কেট স্ট্রাকচার নিয়ে আমরা কথা বলছি না, আমরা বলছি বায়ার সেলার যদি একসাথে আসে, তাহলে ইন্টারাকশন একটা শুরু হয়, ইন্টারাকশন শুরু হয়ে তার একটা জায়গায় পৌঁছে যেখানে মার্কেটটা স্টেবল হয়, ইকুইলিব্রিয়ামে পৌঁছে। ইকুইলিব্রিয়াম পৌঁছে মানে কি, তখন একমাত্র এক্সচেঞ্জ হবে মার্কেটের, সেটা শেষ হয়ে যাবে। মার্কেট কি, মার্কেট কি বলছিলাম, বায়ার এবং সেলারদের মধ্যে ইন্টারাকশন। আপনি যখন প্রাইসে সেটেল হয়ে যাবে, তখন তো কেনা জয় হয়ে যাবে, তারপরে তো আপনি কি বলবেন, ধন্যবাদ আমরা আবার শেষ। না, ইকুইলিব্রিয়াম মানে যে প্রাইসে আমরা সম্মত হলাম, যখনই সম্মত হলাম তখন তো এক্সচেঞ্জ হয়ে গেল, তখন তো এক্সচেঞ্জ শুরু হয়ে যাবে, যতক্ষণ যদি সম্মত হচ্ছে না। And you are willing to get, for example, 250. Then we will start a bargaining, so the market starts. Then when the market will open, when we, both the parties will come to a consensus. Jokhon apni dui jon ekta consensus chole arbo, okay, thik ache, 150, 175. Negotiation. 175. Any onek rokom kahini ache, kotha hoy, ittyadi hoy. Jokhon 175 bolo, thik ache, thik ache, dao. Tobe, dam ta beshi nilo arke ache, o bolo je, না স্যার দাম আমার ওই খরচটাই উঠে এরকম করে এই শেষ হয়ে গেলো, আপনি নিয়ে গেলেন ও প্রাইস হয়ে গেলো, দ্যাট মিনস মার্কেটে যাও। না, অনেক হতে কোনো কথা, এটা মার্কেট স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে, এই মার্কেটে কয়জন বায়ার কয়জন সেলার এটা ডিপেন্ড করে মার্কেটের প্রোডাক্টটা কি, প্রোডাক্টের নেচার উপরে, এগুলোর উপর ডিপেন্ড করে। আপনার কিছু প্রোডাক্টের মার্কেটে দেখা গেলো একজন মাত্র বায়ার থাকে, কিছু প্রোডাক্টের মার্কেটে একজন সেলার হাজারটা বায়ার আমরা পরে যখন মার্কেট স্ট্রাকচার একটা চ্যাপ্টার ঢুকবো, তখন আমরা দেখতে পাবো যে একটা মার্কেট স্ট্রাকচার একজন মাত্র সেলার করতে পারে, অনেক বায়ার করতে পারে, আবার এমনও হতে পারে যে একজন মাত্র বায়ার অনেক সেলার, এটাও হতে পারে, ওটা একটা মার্কেট স্ট্রাকচার হতে পারে, এটা ডিপেন্ড করে প্রোডাক্টটা কোন ধরনের। এটা খুব সিম্পল, এগুলো হয়তো আমরা অনেক উদাহরণ দিয়ে আমরা বুঝবো যে। তাহলে আমরা যেটা বললাম এটা হলো ইকুইলিব্রিয়াম পয়েন্ট। তো ইকুইলিব্রিয়াম পয়েন্টের শর্তটা কি হলো, তাহলে কি হচ্ছে, যদি আমরা কন্ডিশনটা দিতে চাই, লিখতে চাই, তাহলে আমার কি হচ্ছে, ইকুইলিব্রিয়াম পয়েন্টে কোয়ান্টিটি ডিমান্ডেড ইকুয়ালস টু কোয়ান্টিটি সাপ্লাই।
এখানে এক টাকা 10 দ্য বায়ার্স আর উইলিং টু বাই 10 ইউনিটস এন্ড অলসো দ্য সেলার্স আর উইলিং টু সেল 10 ইউনিটস সো দ্যাট ইজ দ্য ইকুইলিব্রিয়াম কোয়ান্টিটি এন্ড দিস ইজ দ্য ইকুইলিব্রিয়াম প্রাইস সো অ্যাট ইকুইলিব্রিয়াম পয়েন্ট অ্যাট পয়েন্ট ই উই ক্যান সি কোয়ান্টিটি ডিমান্ডেড ইকুয়ালস টু কোয়ান্টিটি সাপ্লাইড দিস ইজ দ্য ফার্স্ট কন্ডিশন এন্ড দিস ইজ নট দ্য লাস্ট দিস ইজ নট দ্য সাবসিকোয়েন্ট দিস ইজ দ্য necessary condition. This condition is necessary. Necessary bujanto. Eta chhara hobe na. Eta eta market er ei equilibrium condition mane equilibrium point e eta fulfill hobe. Eta hotei hobe. Kintu eta mane ei na je eta is sufficient. Eta shesh. So shesh ta kothay? Ditiyo ekta condition holo if you move from this situation to another situation. For example, আপনি যদি আমরা একটু ক্লিয়ার করি এটাকে একটু পরিষ্কার করে লিখি, এটুকু বোঝা গেছে কিনা যে আমরা ডিমান্ড প্রাইস বলতে কি বোঝায়, সাপ্লাই প্রাইস বলতে কি বোঝায়, অ্যান্ড হোয়াট ইজ মার্কেট প্রাইস, ইউ আন্ডারস্ট্যান্ড দ্যাট? ওকে, সো দিস ইজ ইউর ডিমান্ড, সাপ্লাই, প্রাইস, ওকে, কোয়ান্টিটি। সো দিস ইজ দ্য ইকুইলিব্রিয়াম পয়েন্ট and you have, for example, 10, for example, 12. This is the equilibrium quantity, this is the equilibrium price, and if you think of any price, including this, any price on the demand curve, this is, for example, 15. 15 is what? Price. This is the demand price. তাহলে আমরা যে কোনো একটা প্রাইস যদি ডিমান্ড কার্ভের সাথে রিলেট করে চিন্তা করি, দ্যাট ইজ দ্য ডিমান্ড প্রাইস। ডিমান্ড প্রাইস কাকে বলে? দ্য প্রাইস দ্য বায়ার ইজ উইলিং টু পে। উইলিং টু পে আমি স্যার এখানে স্যার ইউনিট টু একটা ইউনিট টু দাও বলতে স্যার যেটা আমাদের নাম তো আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের ইউনিট টু সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে, কোয়ান্টিটি তো অবশ্যই চেঞ্জ হবে, কারণ কিন্তু স্যার আমাদের তো প্রাইসটা নির্ধারণ হওয়ার সাথে একটা নির্দিষ্ট ইউনিট টু আছে, একটা ইউনিট টু আমরা প্রাইস নির্ধারণ করে দুই পক্ষ মিলে নির্ধারণ যে প্রাইস সেটা তো মার্কেট প্রাইস, সেটা তো এইটা। কিন্তু আপনার আপনি নিজে থেকে যদি চিন্তা করেন যে এই এককের জন্য আপনি 15 দিবেন, হ্যাঁ এটা তো ডিমান্ড প্রাইস, আমি বললাম ডিমান্ড প্রাইস ইজ দ্য প্রাইস ইউ আর উইলিং টু পে। তাহলে এই 15 কেন হবে এখানে? কেন আপনি 12 ইউনিটের জন্য আপনি 10 টাকা দিতে চান? কেন? কারণ আপনি যখন টাকা দিচ্ছেন এটার একটা ইউটিলিটেশন আপনার আছে, আবার দ্রব্যটা পাচ্ছেন এটা তো ইউটিলিটি আছে। আপনি খেয়াল করেন আপনার ফার্স্ট প্লেট অফ খিচুড়ির জন্য আপনি যেই টাকা দিতে চাইবেন, আপনি থার্ড প্লেটের জন্য একই টাকা দিতে চাইবেন, ইউটিলিটি কমে যাবে। ওই থার্ড প্লেটটা তো আপনার কাছে অনেক লেস অ্যাট্রাকটিভ, প্লেটটা কমে যাবে, তাহলে আপনি একই পরিমাণ টাকা দিবেন কোনো থার্ডের জন্য, আপনি দিতে চাইবেন না। কিন্তু মার্কেট আপনাকে বাধ্য করতে পারে ওই টাকা দিতে, কারণ মার্কেট ওইটাই এস্টাবলিশ হয়ে গেছে। আপনি যদি থার্ড প্লেট কারণ স্টার্ট আপ আপনি কি কম দিবে? দিবে কম? দিবে না, কারণ ওইটাই মার্কেট প্রাইস, ওই প্রাইসে সবাই বেচা কিনা হচ্ছে, তার প্রচুর কাস্টমার আছে। সুতরাং আপনি কিছু কম্প্রোমাইজ করবে কেন? বাজারে ঘটনা কোনোদিনই ঘটবে না, ইন্ডিভিজুয়ালি ওনার চেহারা দেখে বা আরেকজন ইয়ে দেখে সে এটা কোনোদিনই করবে না, কারণ আপনি দেখেন আপনি সবগুলো প্লেট, কিন্তু আপনি যে ফিফথ প্লেট খেলেন, কারণ আপনি যে টাকা আপনার পকেট দিয়ে যাচ্ছে এটা ডিসেসপেকশন না হওয়ার জন্য, টাকাটা যখন পকেট থেকে যায় তাহলে কী হয়? আপনি একটা সিসেসপেকশন হারাচ্ছেন। ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা সিন্দেগেরি আপনার দিকে আমরা টাকাটা নিয়ে চলে গেল, এটা কষ্ট লাগবে কিনা? আচ্ছা ধরুন আপনি একটা বার্গারের পিছনে আপনি 250 টাকা দিয়ে বার্গার খেলেন, আপনি কেএফসি তে গেলেন 250 টাকা বার্গার খেলেন, ওইটা কষ্ট লাগবে? আপনার খুশি হচ্ছে? আপনি খুশি হচ্ছে মানে আপনি গেইন করছেন স্যাটিসফ্যাকশন, আর লুজ করছেন স্যাটিসফ্যাকশন কোনটা? টাকা পকেটে যাচ্ছে এটা হলো ক্ষতি, এটা হলো লস আপনার, আর গেইনটা কোনটা? আপনি যে দ্রব্যটা পেলেন, কিন্তু চিন্তায় গেলে শুধু আপনাকে টাকা নিয়ে গেল, আপনি শুধু লস হলো, কিন্তু পাশে গেইন নেই, গেইন না থাকাতে কি হচ্ছে? দুটোর মধ্যে ব্যালান্স হচ্ছে না,
ব্যালেন্স না হতে আপনার মনটা কষ্ট পাচ্ছেন, আপনি খুব খারাপ লাগছেন, এই জন্য বার্গারের পিছনে টাকাটা খরচ করলে কিন্তু আপনার খারাপ লাগতেছে। এখন একটা ব্যক্তি, এমন কোনো ব্যক্তি নাই যে ফিফথ এককের জন্য ফার্স্ট এককের যে টাকা দিবেন ফিফথ এককে সেম টাকা দিতে কোনো কারণ নেই। ফার্স্ট এককটা এখন ধর খিচুড়ি না খেলে বা শরবত না খেলে আমি এর জন্য একটা চা খাবেন না, সে এমন দুঃখে অনেকে আবার এখান থেকে এসে গিয়ে চা খেতে যান না, চাটা না খেলে আর ভালো লাগছে, সেটা খুব খারাপ লাগছে, চাটা খেয়ে আসুন চা খেলে এক কাপ, তারপরে আপনার আবার আরেকজন ফ্রেন্ড বললো যে চল না এক কাপ চা খেয়ে আসুন, কেন আমার যাবো আপনি খাওয়ান তখন হয়তো বলবে ঠিক আছে আর খাই ঠিক আছে, খেয়াল করছেন আপনি? হ্যাঁ না আমি বলছি যে ধরেন আপনি একবার খেয়ে চলে আসছেন, আপনি একবার খেয়ে চলে আসছেন দ্বিতীয় কাপটা আপনার একটার সাথে থাকবে না, ফর্মালিটি রক্ষার জন্য দিল কিন্তু মনটা খারাপ লাগে একটু, মনটা একটু হলেও খারাপ লাগবে যে কারণ আমার তো খাওয়ার কোনো ইয়ে নাই, তো তার জন্য আমি খাইতেছি, সে জোর করে দিল না খাইলাম আর আমি কি করবো, ঠিক আছে তুমি খাও আমি খাইছি, আপনি আবার বাড়তি টাকাটা খরচ করতে যাবেন, আপনি দিচ্ছেন ফর্মালিটি ওইটাই আপনি দিচ্ছেন টাকাটা কিন্তু বাড়তি টাকাটা খরচ করবেন না, আবার আপনার অযথা আরেকটা কাপের জন্য আপনি টাকা দিতে চাইবেন না, এটা আমার মনে সাই দিবেন। এটি আমরা বলছি যে যদি এই এই এককের জন্য সে যা দিতে চায় এই এককের জন্য তাকে কম দিতে চায়, এই এককের জন্য আরও কম দিতে চায়, যতই আপনি বেশি পাবেন এটার প্রতি অ্যাট্রাকশন আপনি কমতে থাকবে, সুতরাং পেমেন্টটাও আপনি ওইভাবেই করবেন, ওইটা আমরা একটা চ্যাপ্টার যদি সময় পাই আমরা দেখাই দিব যে কেন ডিমান্ড কার্ভটা ডাউন হওয়ার হচ্ছে, একটা রিজন আসতো ডিমান্ড কার্ভ ডাউন হওয়ার কারণটা হলো এটাই, আমরা যখন একটা জিনিস বেশি বেশি পাই তার প্রতি আমার অ্যাট্রাকশন কমে যাচ্ছে, হ্যাঁ অ্যাট্রাকশন কমে যাচ্ছে আমার, যখন অ্যাট্রাকশন কমে যাচ্ছে ওই এককের জন্য আমি আগের মতো দিতে চাই না, এই কি দিতে চান এইটা হলো এই প্রাইস, এগুলো কমতে থাকে কিন্তু মার্কেটে যে প্রাইস হয় সেটা কিন্তু এটা না, ওইটা হলো মার্কেট, যখন বলছি মার্কেট ইজ নট অনলি বায়ার, মার্কেট ইজ নট অনলি সেলার, মার্কেট ইজ হোয়াট দ্য ইন্টারঅ্যাকশন বিটুইন বায়ার্স এন্ড সেলার্স, সো ওয়েন ইউ টক অ্যাবাউট দ্য মার্কেট প্রাইস দ্যাট ইজ এ ডিফারেন্ট কেস, মার্কেট প্রাইস ইজ এ প্রাইস ওয়ের both the parties come to a consensus, it's an agreed price between these two parties, that's why market price ke kyu ignore korte pare apnar ichcha nai apnar ichcha ei ei ekoker jonno apni ei dhoron apni 15 ekoker jonno apni kokhoni 10 taka dite chaiben na kar eta apnar less attractive kintu kintu family chaper karone kono karone jodi apnar kinte hoy gas tar kinte hocche beshi apni kintu ei price kinte hoy আপনি ধরেন এখন যদি আপনি এই এই 14 ইউনিট কিনতে চান আপনি এই প্রাইসে কিনতে হবে, কিন্তু আপনি কিন্তু 14 ইউনিটের জন্য দেখেন এই প্রাইস দিতে রাজি না, কোনোভাবে আপনার মন সাই দিবে না, কারণ এই 14 ইউনিট আপনার কাছে অনেক এক্সট্রা ইউনিট, এটা আপনার এর বেশি আপনি যেতেই চাচ্ছেন কারণ এটা এটা আর এটা কিন্তু এক না আপনার কাছে, কারণ এটার ইউটিলিটি এটা অ্যাট্রাকশন আর এটা অ্যাট্রাকশন, অলরেডি আপনি অনেকগুলো কিনে কিনে ফেললে এই এককে গিয়ে আপনি অত অ্যাট্রাকশন থাকবে না, শুধু যেটার প্রতি অ্যাট্রাকশন আছে যেটা আমি স্যাটিসফ্যাকশন পাবো না মনে করছি, যেটা আমাকে স্যাটিসফাই করতে পারছে না তাহলে আমি এই লসটা করবো না, আমার পকেট থেকে টাকাটা দেওয়া মানে আমার লস, আমার মনের দিক দিয়ে আমি সেসপেকশন লুজ করি, তাহলে টাকা আমার পকেট থেকে যাওয়া মানে আমি সেসপেকশন লুজ করি আর দ্রব্যটা আমার কাছে আসা মানে আমি গেইন করি, তা আমি কতটুকু গেইন করছি কতটুকু লস করছি আমি ইকুয়াল করবো না, প্রত্যেকটা মানুষই তা করে, আপনি তাকে আমার সালাম করবে একটা আমার সালাম করবো কখন, সবাই সালাম করে নিই আমার তো লোকের সালাম করে মনে করছে যে দোয়া পাবো বা দক্ষিণে পাবো কোনো একটা মানুষ একটা সালাম করে তাহলে আমাদের ইকুইলিব্রিয়াম প্রাইস হলো 10, ইকুইলিব্রিয়াম প্রাইস 10, ইকুইলিব্রিয়াম প্রাইসটা কিভাবে পেলাম আমরা, কোয়ান্টিটি ডিমান্ডেড ইকুয়ালস টু কোয়ান্টিটি সাপ্লাই, but the second condition is it is not enough, if demand curve crosses the supply curve we cannot call this point as a equilibrium point, why even if this condition is fulfilled you cannot call it equilibrium point, why the reason is it is not true that this point will remain same always, sometimes you can find
the price, maybe in the market, someone is asking a higher price, maybe the seller. The market is in what condition here? There will be a gap in the market. If someone, if the sellers want, they receive that they will not sell the product at 12, less than 12. So the sellers are willing to sell the product at a price 12. But the buyers are not willing to buy that amount of the product. So it is, for example, 13. And buyers are willing to buy only 10 at this price. So you will have a gap in the market. That means supply is greater than what is demanded. That means you will find excess supply in the market. So with excess supply, the market will not settle down. So this is not an equilibrium situation. This is what? This is a disequilibrium situation. This is a disequilibrium situation. Now what will happen? If the situation is like this, what will happen? What will happen? If you think that the supply is much higher than the demand, so what will happen in the market? The price will come down. Why? What is the mechanism? Excess supply. So what will happen? The suppliers, the sellers will be engaged in a competition. আপনাকে যদি 10টা রিক্সা থাকে, আপনার দুইজন লোক যান, তাহলে প্রথম রিক্সা হলো কি করবে? 25 টাকা বার। দ্বিতীয় রিক্সা হলো যে আপনার মধ্যে না 25 টাকা দিব না, দ্বিতীয় রিক্সা হলো 20 টাকা সস্তা, তৃতীয় রিক্সা হলো বলবে কি ইনসার্ট করে দাও, ইনসার্ট করে দিয়ে, কারণ সেলার অনেক বেশি, যদি বায়ার কম, মানে এই সার্ভিসের যারা ডিমান্ড সাইডটা খুবই কম, সুতরাং যেহেতু প্যাসেঞ্জার কম, তখন তারা দেখা যাবে যে প্রাইসটা কল করে যাবে। কি কারণে? সেলারদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে, কে আগে বিক্রি করবে বা কে বাজার থেকে আগে বিক্রি করবে। সেলারদের মধ্যে যখন কম্পিটিশন হবে তখন কি হবে? দ্য প্রাইস উইল কাম ডাউন। তাহলে আমার বাজার যদি এই জায়গায় পৌঁছে যায় কোনো কারণে, ডেফিনেটলি উইল কাম টু দ্য ইকুইলিব্রিয়াম পয়েন্ট এগেইন। সো দ্যাট ইজ দ্য বিউটি অফ দ্য ইকুইলিব্রিয়াম পয়েন্ট। ইফ ইন কেস পিপল মুভ ফ্রম দিস সিচুয়েশন টু এনি আদার সিচুয়েশন, there is a strong tendency or pressure among the buyers and sellers that the price will come down to the initial position. So if in case the disequilibrium happens, there will be a strong tendency to combat to the initial situation. Initial situation means equilibrium situation. So if in case you move from this situation to another situation, this is not an equilibrium situation for sure. So if this is a disequilibrium situation, what will happen? There is a gap between the demand and supply. Then you will find a force in the market, mechanism of the market will be started. An adjustment process will be started. As long as we are coming back to the previous position. This is what equilibrium is. Equilibrium is not like when you reached here, that is equilibrium. So you must come here, quantity demand must cross the quantity supply, it must be equal. But this is also true for being equilibrium. If you move from this situation to any other situation, immediately you will come back here. Because the disequilibrium, if you have this disequilibrium, so there will be an adjustment process started and you will come back here. And we should have said that you need to buy some oil and money in the oil point of the shop. মাঝে মধ্যে ফ্লাকচুয়েট করতে পারে, উপরে চলে যেতে পারে, নিচে প্রায় চলে যেতে পারে, কিন্তু ওই প্রাইস ভ্যাসেজে না হয়, যেটা আমাদের যদি একটু বেড়ে যায় তখন বাজারে গ্যাপটা সৃষ্টি হবে, বাজার আবার ওই জায়গায় আসার জন্য একটা স্ট্রং ফোর্স কাজ করবে, বিক্রেতাদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে যাবে। যদি আবার এখানে চলে আসেন আপনি কোনো কারণে, বাজারের প্রাইসটা এই জায়গায় চলে আসবে,
তখন কি হবে? দিস ইজ সাপ্লাই ডিমান্ড, সো বিগ গ্যাপ, এক্সেস ডিমান্ড ভার্সেস সাপ্লাই. Yes sir. What is this? Excess gap, excess demand. বাজার থেকে দ্রব্যের শর্টেজ আছে, শর্টেজ থেকে কি হবে? যদি প্রাইস এখানেও চলে যায়, এখানেও চলে আসে, কোনোদিন এটাকে ধরে রাখতে পারবেন না, এটাকে ধরে রাখতে পারবেন না. ডিজিটাল দেখা দিলে আবার ইমিডিয়েটলি ওই জায়গায় আসার একটা প্রবলেম. এই জন্য আমরা এইটাকে ইকুইলিব্রিয়াম বলছি, এটাকে ইকুইলিব্রিয়াম এই জন্য বলি নাই আমরা যে কোয়ান্টিটি ডিমান্ড ইজ ইকুয়াল টু কোয়ান্টিটি সাপ্লাই, সাপ্লাই ইজ দ্য প্রসেস দ্য ডিমান্ড কাম, দ্যাটস হোয়াই ইটস ইকুইলিব্রিয়াম ইজ নট ট্রু. এমনও আমরা সিচুয়েশন এখনই দেখবো যে ক্রস করার পরে ইকুইলিব্রিয়াম হচ্ছে না, কি কারণে? এই সেকেন্ড কন্ডিশনটা ফুলফিল হচ্ছে না. আমরা যদি একটা এক্সাম্পল নেই তাহলে আমরা দেখতে পাবো সেকেন্ড কন্ডিশনটা ফুলফিল হচ্ছে না. এটুকু বোঝা গেছে কিনা? তাহলে মার্কেট যখন ইকুইলিব্রিয়াম হয় এর মানে এই না যে quantity demand and quantity supply equal হয়ে গেছে, equilibrium হয়ে যাবে. কিন্তু প্রশ্নটা হলো যে fine equilibrium আমি বলতে পারবো তখনই যদি একটু fluctuate করার পর আবার আগের জায়গায় ফিরে আসার একটা প্রবলেম থাকে. কারণ আপনি যখন একটা equilibrium ভারসাম্য চিন্তা করেন, ভারসাম্য কখনোই এক জায়গায় থাকে না, ভারসাম্যটা এক জায়গায় থাকে কিন্তু পরিস্থিতি সবসময় এক জায়গায় থাকে না. ধরেন ইসরায়েল এবং কি ফিলিস্তিন, ওরা যখন যুদ্ধ, ধরেন সিজফায়ার করে, সিজফায়ার করার পরে কেউ কোনো কিছু করবে না, টুকটাক তো ডেবিট হবে, আবার কি করবে তারা এক জায়গায় চলে আসবে, কারণ যেহেতু সিসফায়ার করেছে ওইটা ডেবিট হতে দিবে না. কিন্তু ডেবিট হওয়াটা স্বাভাবিক, টেম্পোরারি ডেভিয়েশনটা থাকতে পারে, মার্কেটও এরকম টেম্পোরারি ফ্লাকচুয়েশন থাকতে পারে. সুতরাং মার্কেট যদি এখানে চলে যায় এখানে চলে আসবে, কারণ এই ফোর্সটা কাজ করে মার্কেটকে টেনে আবার ওই জায়গায় নিয়ে আসবে. আমরা এখন দুই একটা কেস দেখি যেখানে আমরা বুঝতে পারবো যে আসলে এই ইকুইলিব্রিয়াম হওয়ার জন্য আমি যে শর্তটা বললাম এটা সব ক্ষেত্রে সত্য না. এটা ডিমান্ড সাপ্লাই, ওকে, এটা ইকুইলিব্রিয়াম পয়েন্ট 10 ফর এক্সাম্পল 50 পি. আপনার কি মনে হয় ইজ দ্য ইকুইলিব্রিয়াম পয়েন্ট অর না? হাউ উইল টেস্ট ইট? ফার্স্ট কন্ডিশন ইজ ফুলফিল, হোয়াট ইজ ডিমান্ড ইজ কোয়াস পয়েন্ট, সো ইজ ক্রস সাপ্লাই কাম ক্রস দ্য ডিমান্ড কাম, সো ইট ইজ ইকুইলিব্রিয়াম পয়েন্ট. ফাইন, ইজ দ্য ইকুইলিব্রিয়াম পয়েন্ট, দ্য ফার্স্ট কন্ডিশন ইজ ফুলফিল and you must have to satisfy the second condition. So how will you test it? Second condition, what do you do? আপনি একটা আপার প্রাইস নেন, ধরেন আপনি দিলেন 12 হলে ডিজিকুলিয়াম হলো, এখন কি এখানে আসার প্রবণতা আছে? কিভাবে 12 হতে কি হলো? একটা গ্যাপ হলো ইকুইলিব্রিয়াম ডিজিকুলিয়াম, আচ্ছা এই অবস্থায় কি হবে? বাজারটা কি কি করবে, অ্যাডজাস্ট করবে? সেলারদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে প্রাইস এখানে চলে আসে, সুতরাং আমাদের সেকেন্ড কন্ডিশন যেটা এটাও ফুলফিল হবে, সো ইট ইজ অ্যান ইকুইলিব্রিয়াম পয়েন্ট, ইট ইজ অ্যান ইকুইলিব্রিয়াম পয়েন্ট. আচ্ছা আমরা যদি এরকম একটা কার্ভ নেই, বলুন দিস ইজ এ ডিমান্ড কার্ভ, দিস ইজ এ সাপ্লাই কার্ভ, ফর এনি কেস যদি ডিমান্ড কার্ভটা এইরকম হয় কোন একটা প্রোডাক্ট, ফর এক্সাম্পল আপনি ইকুইলিব্রিয়াম এখানে হবে 10, আমরা 5 দিলাম, এখন বলেন ফার্স্ট কন্ডিশন ফুলফিল করছে কিনা? Yes. What about the second condition? আমরা যাই উপর বা নিচে একটা পয়েন্ট নিলাম এখানে, ধরেন আমরা 12 নিলাম, কি অবস্থা বাজারে? এক্সেস সাপ্লাই অর এক্সেস ডিমান্ড? ছিল যে আমার যদি কোনো কারণে ফ্লাকচুয়েট করে আগের জায়গায় এসে একটা স্ট্রং টেন্ডেন্সি থাকবে, এখানে বোঝা যাচ্ছে আগের জায়গায় গেল স্যালারদের মধ্যে কম্পিটিশন শুরু হবে তারা এখানে চলে আসবে, উপরে যাওয়ার কোনো কারণই নেই, এই অবস্থা থেকে প্রাইস ফল করবে, কিন্তু এখানে ঠিক সিমিলার একটা কার্ড যদি আমরা চিন্তা করি এখানে
this is your supply curve, for example, and this is your demand curve. So again, 10, 5. What do you think? E is the equilibrium point or not? In this case? Okay. So quantity demanded equals to quantity supply. First condition is fulfilled. And what about the second condition? Put a line here, 12. So what is this? Excess demand and excess supply. Excess supply. Excess supply. That means price will go up. We have it now. So what is the shape of the demand curve or supply curve? Doesn't matter. Matter is whether you have quantity demanded equals to quantity supply and whether you are fulfilling the second condition. If there is a deviation from this point to another point, that means we move from this equilibrium situation to any disequilibrium situation, is there any tendency, strong tendency to come back to the equilibrium point again or come back to that point again? If it comes back, then that point can be called as equilibrium point. Jodi na ashe onno dike chole jay tahole equilibrium hobe na. Apni je khyal korun politically jodi chinta korun ekta gondogol ei dui ta desher modhe juddho lagbe ceasefire hobe erpor din abar bhenge gelo abar dui bochhor juddho hobe আবার একটা সিস ফায়ার হলো ওই একদিন থেকে আবার ভেঙে গেল। তো এইটাকে তো ইকুইলিব্রিয়াম কেউ বলতে পারে, এটা কি সাম্যাবস্থা অবস্থাকে বলবে? না, সাম্যাবস্থা অবস্থার মধ্যে একটু ফ্লাকচুয়েশন হবে, এটা আমরা অ্যাকসেপ্ট করে নিই, তবে এই ফ্লাকচুয়েশনটা খুব দ্রুত রিজলভ হয়ে যাবে। আমি একটা ছোট এক্সাম্পল দিই, এটা হয়তো একটু আনইউজুয়াল মনে হতে পারে আপনাদের কাছে। আমি একবার ওই যে ধানগুলি লেগে একটা ছিল যে তো অফিস প্রায় হয়ে গেছে, রেখে আমি চিন্তা করলাম চাটা দিচ্ছি, তো দুইজন মানুষ বসে আছে, বুঝছেন আপনারা, দুইজন বসে আছে, দুইজন তর্কাতে বসেছে, আমি ধরেন বলবেন যে আপনার বাড়িতে দেখানো দরকার, আমি তো পাশেই চা খেয়েছি, তো আমার সামনেই হচ্ছে, তা আমি একটু অবজার্ভ করলাম যে ব্যাপারটা দেখি, তারপরে দেখা গেলো একজন উঠে চলে গেল দূরে, আরেকজন বসে আছে, তারপরে ছেলেটা ধরেন বারবার কি বিষয়টা যেটা হয়েছে যে তাহলে বিষয়টা যেটা দাঁড়ালো যে আপনার দেখেন এই ডিসইকুইলিব্রিয়াম আর ইকুইলিব্রিয়ামের মধ্যে এটা একটা অ্যানালজি হিসেবে আমরা ব্যবহার করতে পারি যে দেখেন এই ইকুইলিব্রিয়াম আসলে ব্যাপারটা হলো রিলেশনশিপটা ইম্পর্টেন্ট একটা ছিল, একটু কিছু করার জন্য ডেবিট হলো আবার কিন্তু হয়েছে, দেখেন নাটকের মধ্যে বলে না জ্যাক করে চলে আসছে, তো দেখা গেলো কেউ আর ঘুমাইতে পারে না, হ্যাঁ ফোন দেয় হ্যাঁ ফোন দেয়, এরপরে দেখা গেলো অনেকজন পরে আমি কেটে মিন করছিলাম, আমাদের কমন ডায়লগ। তাহলে বিষয়টা হলো যে আসলে এখানে দেখানো হচ্ছে যে আমি যদি একবার এই পয়েন্টে পৌঁছে যাই এর মানে এই না যে আমি আজীবন এই পয়েন্টে থাকবো, একটু ডেভিয়েট করলো আগের জায়গায় আসলে একটা স্ট্রং ট্যান্ডিস আমার থাকবে, এটা মার্কেটের ক্ষেত্রে সত্য, মার্কেটের ক্ষেত্রে সত্য যে একটু ডেভিয়েট করে উপরে গেলে দেখেন ট্যান্ডিসই আপনাকে আবার নিচে নিয়ে আসবে। আপনি যখন অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো তখন আমরা শেয়ার মার্কেট নিয়ে আসবো, তখন আমরা দেখবো শেয়ার মার্কেটের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা ডিমান্ড কার্ভটা বোঝা, সাপ্লাই কার্ভটা বোঝা, আর কিছু না, কিন্তু আপনি ডিমান্ড সাপ্লাই যদি বোঝেন মার্কেট মেকানিজম আপনি খুব ইজিলি বাইর করতে পারবেন, ইকুইলিব্রিয়াম কেন এখানে হচ্ছে, কেন এটা বাড়ছে না বা কেন এই অবস্থা আছে, এটা কিন্তু এখানে স্টাডি করতে পারবে। আমরা জাস্ট এখন দেখার চেষ্টা করছি যে ডিমান্ড কাপ এবং সাপ্লাই কাপ এক জায়গায় নিয়ে আসলে আমাদের মার্কেটের যে এই ইন্টারাকশনটা আমরা দেখার চেষ্টা করছি যে এখানে ইকুইলিব্রিয়াম হয় এবং কোনো কারণে যদি প্রাইস ফ্লাকচুয়েট করে এখানে এই জায়গায় আসার একটা প্রবণতা থাকে, যদি এই জায়গা থেকে সরে যাওয়ার পর না আসে তাহলে বুঝতে হবে যে এখানে সরে না আসলে বুঝতে হবে যে আমার ইকুইলিব্রিয়াম পয়েন্ট যেটা আমার অর্জিত হয়েছিল এইটা এখন আর নাই ইকুইলিব্রিয়াম, মানে কি আমার কোনো একটা লাইন মিসিং, ইকুইলিব্রিয়াম তো দুটো লাইন লাগবে, তো হয়তো ডিমান্ড কার্ভটা শিফট করে এখানে চলে গেছে, অলরেডি চলে গেছে, আপনার টিয়ার পান নাই,
সুতরাং নতুন ইকুইলিব্রিয়াম এখন 12 তে হয়ে গেছে, ওটা ইকুইলিব্রিয়াম প্রাইস হয়ে গেছে। এইজন্য আমরা বলছি আমরা যখন অ্যাপ্লিকেশনগুলো নিয়ে কথা বলবো তখন এটা বুঝতে পারবো যে কোন সময় এটা সরে চলে যাচ্ছে, কেন সরে যাচ্ছে। এখন এখানে সরকার রোলটা কি, গভর্নমেন্ট কোন রোল প্লে করতে পারে কি? আপনি শেয়ার বাজারের কথা বলছেন, চিন্তা করতে পারেন ডিমান্ড কার্ভ কেমন, কোন একটা প্রোডাক্টে কোন একটা শেয়ারে ডিমান্ড কার্ভ এবং সাপ্লাই কার্ভ চিন্তা করেন। আপনি তো পুরো শেয়ার বাজার চিন্তা করে লাভ নাই, আপনি চিন্তা করতে হবে কি ওইটা আমরা এগ্রিগেট ডিমান্ড করছি, সেটা আলাদা দেখছি, এটা আমরা এই মুহূর্তে আলোচনা করছি, এটা আসলে ওই ম্যাক্রো লেভেল আলোচনা হয়। আমরা যদি ম্যাক্রো লেভেল আলোচনা করি, একটা শেয়ারের ডিমান্ড আছে সাপ্লাই আছে, ওইখানে আপনি চিন্তা করেন যে ওইখানে ফ্লাকচুয়েশনটা কেমন, ওইটা কত রকম ফ্লাকচুয়েশন আছে, প্রাইসটা বাড়ছে না, একটা জায়গায় আছে, একটা জায়গায় আছে মানে কি ডিমান্ডও বাড়তেছে না, আবার সাপ্লাইয়ের অবস্থা আপনি ওইখানে যদি অ্যানালাইজ করেন সাপ্লাই ডিমান্ডটা, তাহলে একটা কনক্লুশন চলে আসতে পারে। এইটা হলো ফ্রিলি যদি মার্কেটটা অপারেট করে, ফ্রিলি যদি মার্কেট ফ্রিলি অপারেট না করে, এখানে কোনো সিন্ডিকেশন হয়, গভর্নমেন্ট, হ্যাঁ গভর্নমেন্টের এমবার্গো থাকে ইত্যাদি থাকে, সেটা তো এক্সটার্নাল ফ্যাক্টর, এক্সটার্নাল ফ্যাক্টরগুলো এক্সটার্নাল ফ্যাক্টর দিয়ে আপনাকে দেখতে হবে, কিন্তু প্রথম আপনাকে মার্কেটে ফেলে দিতে হবে, ফেলে দেওয়ার পর এক্সটার্নাল ফ্যাক্টরগুলো প্রভাবটা আপনার মার্কেট উপরে দেখবে, তাই একটা সলিউশন পেয়ে যাবে, ওটা আমরা দেখতে পাই, একটা কেস হিসেবে আমরা এটা দেখতে পাই, আমরা একটা শেয়ার মার্কেটের একটা কেস হিসেবে নিয়ে এটার ডিমান্ড কার্ভ আপনি চিন্তা করতে পারি, সাপ্লাই কার্ভ আপনি চিন্তা করতে পারি, পরে এখানে ইন্টারভেনশন বা অ্যাক্টিভিটি যেগুলো আছে না, যেগুলো আশেপাশে শেয়ার মার্কেট গিয়ে যা হচ্ছে, রিউমার বলেন সব বলেন, ওগুলো নিয়ে চিন্তা করে আমরা মার্কেটটা নিয়ে একটু অ্যানালাইজ করতে পারি, সেটা সমস্যা নেই। আসলে একটা মার্কেট বোঝার জন্য ট্রুলি ডিমান্ড এবং সাপ্লাই ইম্পর্টেন্ট, এই জন্য স্যামুয়েলসন নাম করছেন আপনারা, আমাদের প্রখ্যাত একজন অর্থনীতিবিদ, স্যামুয়েলসনের বই আমরা অনেকেই পড়ি, স্যামুয়েলসন পল স্যামুয়েলসন, পল স্যামুয়েলসন এক জায়গায় লিখেছে যে একটা তোতা পাখিকে যদি আপনি ডিমান্ড এবং সাপ্লাই ভালো করে বোঝাতে পারেন তাহলে তাকে একটা ভালো অর্থনীতিবিদ বলা হবে। একটা মার্কেটের একটা রাষ্ট্রের যে কোনো ঘটনা যাকে শুরু হোক মার্কেট উপরে প্রভাব পড়ে, এন্ড কীভাবে পড়ে বোঝার জন্য ডিমান্ড সাপ্লাই ভালোভাবে বুঝতেই হবে, আপনাকে ডিমান্ডটা খুব ভালোভাবে অনুধাবন করতে হবে যে ডিমান্ড এই প্রোডাক্টের ডিমান্ডটা কী কী বিষয়ের সাথে রিলেটেড, এই প্রোডাক্টের সাপ্লাইটা কী কী বিষয়ের সাথে রিলেটেড। এখন ধরেন সরকার একটা ঘোষণা দেবে, তো আপনি যদি বলেন যে চালের দাম ফল করে যাবে, নাও হইতে পারে, আগে দেখতে হবে চালের ডিমান্ড এবং চালের সাপ্লাইয়ের সাথে ওই ঘোষণার আদৌ কোনো সম্পর্ক আছে, যদি সম্পর্ক থাকে অবশ্যই ওই মার্কেটের প্রভাব কতটুকু পড়বে সেটা আপনাকে বিচার করতে হবে। এই জন্য ডিমান্ড সাপ্লাই খুবই ইম্পর্টেন্ট, আমরা এর জন্যই আলাদাভাবে ডিমান্ড ক্যাপে দেখার চেষ্টা করেছি, সাপ্লাইকে দেখার চেষ্টা করেছি, এগুলো ভালোভাবে বুঝার। এখন আমরা মার্কেটে যাচ্ছি, এখন আমরা ডিমান্ড সাপ্লাই আলাদাভাবে দেখছি, মার্কেট কীভাবে অপারেট করে সেটা দেখছি। তাহলে আমরা বুঝলাম যে ইকুইলিব্রিয়াম হওয়ার জন্য কী লাগবে, কয়টা কন্ডিশন লাগবে, টু কন্ডিশন মাস্ট বি ফুলফিল, ওয়ান ইজ what is demanded must be equal to what is supply, and second condition is if in case we move from this situation to any other situation it will be temporary, so we will come back to the initial situation, there should be a strong tendency to come back to the initial situation. ধরুন আমার যদি এখানে সাপ্লাই হয় এটা ডিমান্ড হয়, তাহলে আমার ডিজিটাল এখানেও হতে পারে, এখানেও হতে পারে, এটা তো ইকুইলিব্রিয়াম প্রাইস, ধরুন আমি 10 এটা 8 হতে পারে, এটা 13 হতে পারে, এখানে একটা ধরুন ডিজিটাল এক্সেস সাপ্লাই, এখানে একটা ডিজিটাল, এখানে এক্সেস ডিমান্ড, বাজার হয় না এক্সেস ডিমান্ড থাকে, এটা একটা ডিজিটাল সিচুয়েশন, বাজারে গ্যাপ হয়ে যেতে পারে, যা চায় তার চেয়ে মানে বেশি দ্রব্য আছে, আবার যা আছে তার চেয়ে বেশি মানুষ চাচ্ছে, বাজারে এটাই হয়, এক পর্যায়ে এসে বাজারটা এই জায়গায় স্টেবল হয়, যখন এই জায়গায় স্টেবল হয় ধরেন আমি যা চাচ্ছিলাম, আমি হয়তো 10 ইউনিট চাচ্ছিলাম, বাজারে ইকুইলিব্রিয়াম ছিল 8, তাহলে 2 ইউনিট কোথায় গেল। আসলে যখন প্রাইস বাড়তেছে আপনি দেখবেন যে কিছু কাস্টমার বাজার ছেড়ে চলে যায়, বা আপনি নিজেও একটু কম কিনছেন প্রাইস বাড়ার সাথে, অ্যাগেইন ডিপেন্ড করে দ্রব্যের ন্যাচারের উপর, কোন ধরনের দ্রব্য, কারণ সব দ্রব্যের বাজার কিন্তু এরকম হবে না, একরকম হবে না, আমরা একটা এটা একটা আইডিয়া বাট ফর বিং ইকুইলিব্রিয়াম
or being equilibrium to justify that this is the equilibrium point, you have to test the second condition. If in case we move there, whether any tendency, strong tendency to come back to this point again. The point is strength or it is a small level of water. It is at the strong, you put it fractured for low, but immediately to collapse. We touch it to temporary. It is market. Market is a shallow in the area which open. The market got from one and you got a thing got a market system for it, so the other motor, car was in the total system. Air moving the fluctuation to the back. After the cannabis is the actor 81, which one? The Munishman Golan or Shabai, the one at the Casa is ready to collapse. আমরা তো একদম একটা প্রাইস সবসময় পাবো না, বাজার রিলেটিভলি গেলে কখনো একটা প্রাইস পাবো না। না এটা তো একটা আইডিয়াল কেস, আমরা বলবো আইডিয়াল কেস, এটা তো সবসময় পাবেন তা। আমি এখানেই কথা বলছি, আপনি আমাকে দেখে খুব ভদ্রলোক মনে হয় বা তাই না, এইটা আইডিয়াল। আমি আমার এই টিচার হিসেবে যে রোল আমার এটাই, কিন্তু আমি যখন সোশ্যাল লাইফে যাচ্ছি আমার আরও তো লাইফ আছে, এটা তো একটা লাইফ না। আমি ধরো একটা কনসার্টে গেলাম, তখন গিয়ে কি আমার এই রোলটা এরকম থাকবে? আমারে কে পাত্তা দিল ওখানে, কে ভাবে বলছে আমার কথা? কেউ লাভ আমি লাভ, তাহলে বিষয়টা হলো যে আপনাকে বুঝতে হবে যে এটা একটা আইডিয়াল সিচুয়েশন। ইফ ইউ টক অ্যাবাউট দ্য কমোডিটিস, ইন্ডিভিজুয়াল কমোডিটিস, দেন ইউ উইল ফাইন্ড দ্য মার্কেটস উইল বি ডিফারেন্ট, দ্য বিহেভিয়ার্স উইল বি ডিফারেন্ট, মার্কেট স্ট্রাকচারস উইল বি ডিফারেন্ট। দিস ক্যান হ্যাপেন। এখন এই পর্যন্ত কোনো কোশ্চেন আছে কি না এটা একটু ক্লিয়ার করি, যে ইকুইলিব্রিয়াম পয়েন্ট যে আমরা পেলাম এক্ষেত্রে কোনো কোশ্চেন আছে? তাহলে একটা মার্কেট ইকুইলিব্রিয়াম মানেটা কি? This is a technical term. So what is the use of that? আমরা যখন বলি equilibrium, equilibrium, this is a technical term. So you use the key. Can of equilibrium করা হচ্ছে? এর মানে the indicator. হ্যাঁ, maybe indicator. হ্যাঁ, কি কেমন তো? To take some decision. Okay, so whether I will buy the product or not, whether he or sell the product. Okay. There is no conflict. Yeah, that is the market price. Consensus point. Consensus point, consensus point. So both parties are coming to the consensus and it happens. So equilibrium point, যখনই আসবে এটা টেকনিক্যাল টার্ম। আপনি মনে করবেন যে মার্কেট এখানে একটা স্টেবল অবস্থা আসছে, যে এখন বেচা কেনা শুরু হবে, দ্যাট মিন্স মার্কেট ইজ ওভার। এই জন্য আমরা বলছি মার্কেট ক্লিয়ারিং প্রাইস। আপনি খেয়াল করেন মার্কেট ক্লিয়ারিং প্রাইস বলছে যে এখানে এসে মার্কেট ক্লিয়ার হয়েছে, মার্কেট ইজ ওভার। ধন্যবাদ আবার আসবেন, উনি বিক্রি করলাম কেন ঠিক আছে টাকা দেবেন, উনি ওনার মধ্যে চলে গেলাম আমার কাছে, মার্কেট তো নাই। We are not interacting anymore. Rajiv and his sales. Huh? Rajiv and his sales. Sales are good. Sales are good. So, I am going to go to the church. We are going to go to the church. So, then I am going to go to the church. Interaction is going to go to the church. Interaction is going to go to the market. Interaction is over, market is over. Then I am going to market will be over when we reach this point. Up to this point, actually, the interaction will continue. And the market will not be here. আমি যা দিতে চাই আপনি যা পেতে চাচ্ছেন, দুটো যদি এক না হয় আমার তো কখনো কিছু চেঞ্জ করতে পারবে। আমি বলছি যে আপনি যেটা বলছেন এটা ডিমান্ড কার্ভ এরকম হবে, ডিমান্ড কার্ভ গুলো আলোচনা করবো সাপ্লাই কার্ভ। আমরা বলছিলাম যে আমি যদি এই মুহূর্তে বলি ফুলকপির সাপ্লাই, ধরেন আমি যদি এরকম চিন্তা করি এটা হলো ফুলকপির সাপ্লাই কার্ভ, আপনার দাম হলে এখন ধরেন ফুলকপির দাম 25 টাকা, আচ্ছা 25 টাকা ধরে কি সাপ্লাই কি এরকম হবে? আনলিমিটেড আপনি বিক্রি করতে পারবেন, সাপ্লাই দিতে পারবেন? তাহলে সাপ্লাই কার্ভটা কী হচ্ছে? এই এই মুহূর্তে যদি বলি সারা বাংলাদেশে ফুলকপির সাপ্লাই কার্ভটা কেমন হবে বলেন তো? এখন যদি 50 টাকা হয়ে যায় সাপ্লাই কি বাড়বে? কারণ ক্ষতি করবে, সাপ্লাই কার্ভটা অলমোস্ট এরকম ভার্টিক্যাল, যাই দাম হোক সাপ্লাই বাড়ানোর কোনো উপায় নেই। হয়তো সারা বাংলাদেশে এখন ধরুন আপনার 10,000 ফুলকপি $300 হয়ে যায়
প্রত্যেকে লাউরি আমরা যেটুকু মেচুর বিক্রি করার মতো এটা তো আনবে সব লাউরি তো বিক্রি করতে পারবে ফুলকপি দিয়ে সব বিক্রি করতে পারবে যাতে একটা রিয়েলিটিতে সাপ্লাই কাট কিন্তু র্যাডিক্যাল হয়ে যাচ্ছে আমাদের এগুলো নিয়ে ভাবতে হবে যে সাপ্লাই কাট আমি যখন ইকুইপমেন্টের কথা বলবো আমি এভাবে ডিমান্ড সাপ্লাই একেই তো আমরা ইকুইপমেন্ট বলে দেবো ভালো হবে না এটা তখন ভালো রেজাল্ট আসবে না আপনাকে দেখতে হবে যে প্রোডাক্টের উইচ ইজ দ্য সাপ্লাই কাপ হোয়াট টাইপ অফ সাপ্লাই কাপ দ্যাট প্রোডাক্ট গট পয়েন্ট which product, that is important, the nature of the product and the season, sometimes. So, realities are important, contexts are important. After context, what context are you talking about? Sir, I have a question. Demand Demand? Demand is very good. And every time, so much more. Demand? Actually, demand is very good. Supply is তার ডিমান্ড কার্ভটা আপনারা দেখতে হবে মানে আমরা তো যেটা বলছি যে এদের সাপ্লাই কার্ভ ধরে এটা ডিমান্ড কার্ভ হ্যাঁ আপনি যে প্রোডাক্টটা বলছেন ডিমান্ডও ভালো সাপ্লাইও ভালো এটা কার্ভে কিনে ফেলবেন আপনি আপনার মানে আমাকে বোঝানোর চেষ্টা করুন আপনি বলার চেষ্টা করুন আমাকে যে কীভাবে আপনি কী মিন করছেন আমি বলতে চাচ্ছি ডিমান্ড যথেষ্ট সাপ্লাইও যথেষ্ট আচ্ছা এবং আমরা এই প্রোডাক্টগুলো বাজারে সেল করার সময় সাধারণত পুশিং সেল প্রসেসে সেল করছে আপনি যদি প্রোডাক্টের কথা বলছেন যে এটার নেচারটা হয়তো ডিফারেন্সিয়েটেড আপনি যে প্রোডাক্টটা বিক্রি করছেন হয়তো সেম প্রোডাক্টটা বিক্রি করছেন ধরো সাবানের কথা চিন্তা করেন আপনি লাস্ট করছেন সে হয়তো লেমন দিয়ে করছে সে কেয়া করছে এই জন্য ওই যে ব্র্যান্ডের একটা ব্যাপার থাকে যত আপনি চাল নিতে পারেন কোশ্চেনটা কি ডিমান্ড এখন ডিমান্ড আপনি এরকম হইতে পারে যে একটা নির্দিষ্ট লোকজন কিনবে এর বেশি না তাহলে আপনি ইকুইপমেন্ট এখানে হলো এটা দশ টাকা দামে দশ টাকা দিয়ে আপনি দিচ্ছেন এখানেই হচ্ছে আচ্ছা যদি মনে হয় যেন একশো জন দিবে ইকুইপমেন্ট এখানেই হচ্ছে তার ডিমান্ড কবে এটা যদি ডিমান্ড দশজন দেয় তাহলে ডিমান্ড কবে এটা হলো কারণ তারা তো প্রাইস নিয়ে কেউ কথা বলতে পারতেছে না সুতরাং এটা ইকুইপমেন্টটা ওখানে হয়ে গেছে এখন এটা খুব ক্লিয়ার যে আপনাকে আগে ওই জন্য তো সে বলছে যে ডিমান্ড এবং সাপ্লাই যদি বুঝতে পারেন ভালো করে তাইলে আপনি ভালো অর্থ দিবেন তোতাপাখি ভালো অর্থ নিয়ে হিসাব হতে পারবে এখন আপনাকে ভালো করে বুঝতে হবে যে প্রোডাক্টের কথা বলছেন আপনি এটা সাপ্লাইটা কেমন প্রতিষেধক অ্যাভেলেবল মানে একটা প্রাইসে যে কেউ কিনতে পারে অ্যাভেলেবল এখন যদি ডিমান্ড অ্যাভেলেবল থাকে যে এই প্রাইসে যে মানে যে কোনো প্রোডাক্ট সে বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবে কিন্তু এটা নির্ভর করবে কি মানুষ কতটুকু নিবে কোন শ্রেণীর লোকজন হ্যাঁ কিন্তু যেহেতু তাদের ডিমান্ডের সাথে প্রাইসের সম্পর্ক নাই এখানে সুতরাং কার্ডটা হয়ে যাচ্ছে এরকম আর এখানে হলো সাপ্লাইটা যত আপনি চান আপনি বিক্রি করতে পারেন কিনতে পারেন আর একটু বলো আপনি বিক্রি করতে পারেন এরকম হয়ে যাচ্ছে সাপ্লাই আনলিমিটেড সাপ্লাইটা আনলিমিটেড কিন্তু ডিমান্ডটা লিমিটেড লিমিটেড হওয়াতে আপনার ইকুইপমেন্ট এখানে হচ্ছে যদি ডিমান্ড কাপ শিফট করে ইকুইপমেন্ট শিফট করতে থাকে কিন্তু দেখেন প্রাইসে কোনো পরিবর্তন হচ্ছে না হচ্ছে কি ইকুইপমেন্ট কোয়ান্টিটি পরিবর্তন হচ্ছে সুতরাং ইকুইপমেন্ট প্রাইস কোয়ান্টিটি দুইটাই একসাথে চেঞ্জ হওয়ার কোনো কথা না হতে পারে প্রাইস স্থির থাকতে পারে কোয়ান্টিটি চেঞ্জ হতে পারে এখন আমরা যে ফিক্সড প্রাইসের কথা বলছি ফিক্সড প্রাইসের দোকান সাপ্লাই গ্যাপটা কেমন ফিক্সড প্রাইসের দোকানের সাপ্লাই গ্যাপটা কেমন হবে ফিক্সড প্রাইসে ধরুন সাপ্লাই কেমন হবে হরিজন্টাল না ভার্টিক্যাল হ্যাঁ ভার্টিক্যাল হবে
পার্টিকেল হল তো বিভিন্ন প্রাইসে কোয়ান্টিটি ফিক্স, এখানে প্রাইস ফিক্স, ধরুন আপনি 100 টাকা একটা প্রাইস একটা প্রোডাক্ট, ইকুইলিব্রিয়াম কি ব্যাপার ফিক্স প্রাইস তো আপনারা বলবেন যে এখানে তো বার্গেনিং এর কোনো স্কোপ নাই, ফাইন, কিন্তু ইকুইলিব্রিয়াম তো হবে, ইকুইলিব্রিয়াম হবে কিসের উপর, ডিমান্ড কার্ভের উপরে, এন্ড ডিমান্ড কার্ভটা হয়তো এরকম ফাইন অথবা ভার্টিক্যাল ডাজন্ট ম্যাটার, যদি ডিমান্ড কার্ভ এরকম হয় তাহলে ইকুইলিব্রিয়াম তো এখানে হচ্ছে, কোয়ান্টিটি আপনার পেলেন হতে 5, ডিমান্ড কার্ভটা শিফট হয়ে যদি এখানে চলে আসে কোয়ান্টিটি আপনার হবে 15, সুতরাং নির্ভর করে ডিমান্ড কার্ভ সাপ্লাই কার্ভ কেমন এটার উপর নির্ভর করে কোথায় আপনার ইকুইলিব্রিয়ামটা হবে, ফিক্সড প্রাইসে আমরা যদি বলি ফিক্সড প্রাইসে একান্ত প্রাইস বার্গেনিং করার কোনো স্কোপ নাই, ফাইন, ইকুইলিব্রিয়াম হচ্ছে, কিন্তু ইকুইলিব্রিয়াম তো মানে শুধুমাত্র প্রাইস দিয়ে না কোয়ান্টিটি তো আছে, আমাদের ইকুইলিব্রিয়ামে দুইটাই চিন্তা কনসিডারেশন আছে, তাহলে প্রাইসটা হতে ফিক্সড কিন্তু কোয়ান্টিটি ভেরি করছে, দেখেন গেমটা এখানে খেলতেছে, আপনার প্রাইস যদি এখানে ফিক্স করে রাখেন হয়তো কম কিনবে মানুষ, যদি প্রাইসটা একটু বেশি হতো মানুষ আরও কম কিনবে, প্রাইস যদি আরেকটু কম হয় আপনি যদি প্রাইসটা এখানে নিয়ে আসেন দেখেন মানুষ একটু বেশি কিনবে, এই ডিমান্ড কার্ভে বেশি কিনবে, তার ডিমান্ড কার্ভটা এইটা, তো সুতরাং আপনি ফিক্সড প্রাইসে যদি বেশি বিক্রি করতে চান তাহলে আপনি একসাথে দুইটা ডিটারমাইন করতে পারবেন, আইদার ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্য প্রাইস অর দ্য কোয়ান্টিটি, একটা ফিক্স করতে পারবেন দুইটা ফিক্স করতে পারবেন, একটা যদি আমরা ওই মার্কেট স্ট্রাকচার বুঝবো আর একটু ডিটেলে বলুন মার্কেট স্ট্রাকচার, কারণ মার্কেট স্ট্রাকচার আমরা এই বিষয়গুলো আলোচনা করবো, ওটা অনেকটা অ্যাপ্লিকেশন সাইড আলোচনা করবো, এনিওয়ে তাহলে আমরা যদি এরকম একটা মার্কেট ইকুইলিব্রিয়াম চিন্তা করি যে কোনো প্রোডাক্টের, যে কোনো প্রোডাক্টের মার্কেট যদি আমরা চিন্তা করি, আমরা ধরেন আমরা যদি ম্যাথমেটিক একটু গ্রাফিক্যালি দেখলাম, আমরা গ্রাফিক্যালি দেখলাম কি এটা ডিমান্ড কার্ভ, দিস ইজ দ্য ডিমান্ড কার্ভ অ্যান্ড দিস ইজ সাপ্লাই কার্ভ, সো দিস ইজ ইউর ইকুইলিব্রিয়াম প্রাইস কোয়ান্টিটি ফর এক্সাম্পল 12, দিস ইজ ইউর কোয়ান্টিটি, দিস ইজ ইউর প্রাইস, অ্যান্ড নাও ইফ ইউ লাইক টু ইউজ দ্য সাপ্লাই ইকুয়েশন অ্যান্ড ডিমান্ড ইকুয়েশন, সো হোয়াট ইজ দ্যাট, কোয়ান্টিটি ডিমান্ডেড ইজ ইকুয়াল 20 মাইনাস 2xp ফর এক্সাম্পল অ্যান্ড কোয়ান্টিটি সাপ্লাই ইজ ইকুয়াল টু 10 প্লাস প্রাইস পি ফর এক্সাম্পল 10 প্লাস প্রাইস পি, সো হোয়াট ইজ দ্য ইকুইলিব্রিয়াম প্রাইস, আই ডোন্ট নো দ্য গ্রাফ ফর এক্সাম্পল, সো জাস্ট ইউ হ্যাভ দিস টু ইকুয়েশনস, দিস ইজ ইউর ডিমান্ড অ্যান্ড দিস ইজ ইউর সাপ্লাই, সো হাউ মেনি ভেরিয়েবলস আর হিয়ার, হাউ মেনি ভেরিয়েবলস আর হিয়ার, 1 2 3 How many equations? Two equations. So you have two equations, three variables. So can you solve two equations for three or no? Minimum three equations. Then I take question ki abhi equilibrium condition mein ashi. There was equilibrium condition. Quantity demand equal to quantity supply. তাহলে কি হচ্ছে তাহলে বাম দিকটা সমান হয়ে যাচ্ছে ডান দিকগুলো সমান করে দেন 20 মাইনাস 2xp ইজ ইকুয়াল টু কত হবে 10 প্লাস প্রাইস পি সো 5p is equal to 10, so p equal to 2, so here p equal to 2, p equal to 2, graph e dekhale equilibrium price holo 2, what is the equilibrium quantity, so put this p equal to 2 in any equation here or here, jehetu bamcher saman je protita eki hobe tar ami jodi ekhane boshai p equal to 2 4 20 16, so this is 16, so if you have the equations given if you have to add this third equation, this is the equilibrium condition, so this is demand, this is supply, this is the equilibrium condition, so if you have these three equations then you can solve it, তাহলে আপনার যে সবসময় এই এই গ্রাফ দেওয়ার জন্য কথা বলি আপনার ইকুয়েশন দেওয়া থাকতে পারে আপনি ইকুয়েশন সলভ করতে পারেন, এখন যদি আপনাকে বলা হয় সাপোজ ফর এনি রিজন দ্য ডিমান্ড হ্যাজ বিন চেঞ্জড, ফর এনি রিজন ডিমান্ড হ্যাজ বিন চেঞ্জ ইট বিকেম 40, নাও হোয়াট উইল হ্যাপেন, তাহলে আপনার এখানে 40 হয়ে যাবে, তাহলে এখানে কত হবে 30, তাহলে পি হয়ে যাচ্ছে 6, so now the demand curve is this one or it will be shifted, shifted, so demand curve is this one, so this is what, so 6 put 6 here, 6 is 12, 40 minus 12, 28, so it is 28, and price is how much, price is 6,
আমরা পাশাপাশি রেখে দেখালাম আর শিফট করে যেটা হবে, তাহলে আমার ডিমান্ড যদি কোনো কারণে চেঞ্জ হয়ে যায় তাহলে আপনি ওই চেয়ারটা চেঞ্জ করে আগেটা ঠিক রাখবেন, করে ইকুয়াল করে দেবেন। এগুলো মানে সিম্পল সিম্পল ইকুয়েশন, এগুলো একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। হ্যাঁ প্রশ্ন প্রশ্ন তো এগুলো আসে না পরীক্ষা, যাই হোক তারপর বলি। সো মেবি দ্য ডিমান্ড অ্যান্ড সাপ্লাই উইল বি গিভেন, সো ইউল বি আস্ক টু ফাইন্ড দ্য ইকুইভেন্ট প্রাইস অ্যান্ড ইকুইভেন্ট কোয়ান্টিটি, দ্য ফার্স্ট কোশ্চেন। ফাইন্ড দ্য মার্কেট ক্লিয়ারিং প্রাইস, আপনি বললো মার্কেট ক্লিয়ারিং প্রাইস বের করুন, তাহলে আপনি দুটো ইকুয়াল করে করে ফেলেন, ফাইন, এটা ফার্স্ট। সেকেন্ড আবার জিজ্ঞাসা করতে পারে যে ইফ দ্য ডিমান্ড ইজ চেঞ্জ ফ্রম দ্য প্রিভিয়াস ইকুয়েশন টু দিস ইকুয়েশন what will happen to the market price, তাহলে আপনি কি করবেন, যে ফ্লোটে চেঞ্জ করে আগের মতই আবার করবেন। ইফ দ্য সাপ্লাই চেঞ্জ, যে কোনো কারণে সাপ্লাই চেঞ্জ, এই কারণে ইকুয়েশনে চেঞ্জ করে দিবেন, দেন হোয়াট উইল হ্যাপেন টু দ্য ইকুইভ্যালেন্ট প্রাইস অর ইকুইভ্যালেন্ট কোয়ান্টিটি, আবার এটা চেঞ্জ করে ওটা ঠিক রেখে করবেন। তখন সাপ্লাই চেঞ্জ হবে এবং ডিমান্ড চেঞ্জ হবে, বারবার একই নিয়মে করবেন। এখানে যেমন তো এটা এটা সমান এটা করলেন, যদি এটা চেঞ্জ হয়ে যায় চেঞ্জের সাথে এটা ইকুয়াল করবেন, এটা চেঞ্জ হলে এটার সাথে এটা ইকুয়াল করবেন। হ্যাঁ আমরা বলছি যে এটা এটা ইকুয়াল করলে তখন প্রাইস পাবে, এটা এটা হ্যাঁ এইটা এটা অ্যাড করে নিতে পারি, এটা ওখানে দেওয়া থাকবে না, ওটা অ্যাড করে নিতে পারি, এটা অ্যাড করে নিতে পারি, কারণ এটা সারা তারপর সলভ করতে পারবে।